कैसी है ये सारी बताना डार्लिंग ये पूजा का है जमाना। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো গাইস, আজকে আমি আনবক্সিং করবো মিশো থেকে আনা একটা ট্রেন্ডিং শাড়ি। তো চলো, তো এই যে এটা হলো আমার মিশো থেকে আনা ট্রেন্ডিং শাড়ি। তো চলো এটা আনবক্সিং করি। আর এই পার্সেল আনবক্সিং করবার লাগে আমি সবচেয়ে থেকে বেশি এক্সাইটেড, কারণ এটা আমি দুর্গাপুজোতে পরার লাগে এটা অর্ডার করছি। वाओ, শাড়ি তো বহুত কামাল কি হে। এই যে এটা মেরুন কালারের শাড়িটা, আর এটা এখন ট্রেন্ডিং এ চলতেছে। মানে অনেক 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 মানুষ এটা মানে কিনছে। পুরোটা শাড়ির মধ্যে এই যে সুন্দর বর্ডার, যে পুরোটা শাড়ি এক কালারের। পার্সেলটি অনেকদিন আগেই আনছি, বাট আমি শেয়ার করতে পারতেছিলাম না, বিকজ আমরা বাড়ির মধ্যে ঘরের কাজ চলতেছে, তো কিছুটা বিজি আসছিলাম, যার লাগে পার্সেলগুলো শেয়ার করতে পারতেছিলাম না। তো একটা করে আমি সবটি পার্সেল এখন শেয়ার করে দিলাম। তো দুর্গাপূজা তো এই পড়ছে, তো তোমরা শপিং তো হয়ে গেছে জানি না, এখনো হয়েছে না। আর আমার তো মোটামুটি শপিং শেষ হয়েছে, বাট কিছু শপিং রয়েছে, সাজানোর জিনিসগুলো একটু বাকি আছে, যেটি আজকে আমি বাজারে যাবো গিয়ে আনবো। তো যাই হোক, সবার লেগা কিতাকিরি কিনছি, তো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো শাড়িটা, জাস্ট ওয়াও আইছে, ওয়াও। আর এটার দামও অনেক কম, মাত্র 428 টাকা দিয়ে আমি লইছি। তো তোমরা চাইলেও কিন্তু এই শাড়িটা আনতে পারো, আর লিঙ্ক চাইলে অবশ্যই আমার কইও, আমি কমেন্ট বক্সে লিখ দিয়ে দেবো। শুধু শাড়ি আনলে মানে আমার শাড়ি আনলে বা যে কোনো ড্রেস আনলে আমার পরন লাগবেই, মানে লাগবেই। এটা যেহেতু আমার নিজের লেগে লইছি, আর এত দিন ধরে ওয়েট করে আসছি যে এটা কোন সময় আমি আনবক্সিং করবো, মানে আনবক্সিং করবো করতে করতে অনেকটা দিন লেট হয়ে গেছে। মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে এটা দেখবার মতো অব্দি আমার কাছে টাইম আসছিল না। তো যাই হোক, আজকে একটু সময় পাইছি, তো সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করছি। চলো গাইস, এবার এটার একটু পয়রা দেখাই যে কিরকম লাগে পরলে। তো আমি তো দুর্গাপূজার কেনাকাটি করে লাইছি, তো তোমরাও কি দুর্গাপূজার কেনাকাটি করছো? কারা কারা পুজোর কেনাকাটি করছো তো সবাই আমরা কমেন্ট করে কইও। ব্লাউজ পিস, আর এই যে ব্লাউজ পিসটা কিরকম, মানে এই যে একটুখানি বর্ডার আছে, এই শাড়ির মতোই দেখতে, এক কালারের। আমি শুধু ভাবতেছি যে এই শাড়িটার লগে কেমন জুয়েলারি মানে ভালো লাগবো। আর শাড়িটার প্রেমে তো আমি পুরো পড়ে গেছি। শাড়িটা এত সুন্দর আইছে, কিটা কইতাম, আমার এত ভালো লাগছে। कैसी है ये सारी बताना डार्लिंग ये पूजा का है जमाना। আমার এই সুন্দর শাড়িটা তোমার কাছে কেমন লাগছে তো অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে কইও। প্রথমে আনছিলাম, পরে আমি ভাবতেছিলাম যে কালারটা এরকম আইছে, ভালো লাগবো কি লাগতো না, তারপর দেখি না সত্যি ভালো লাগছে শাড়িটা আমার কাছে অনেক। এটার সাথে কেমন জুয়েলারি পরতাম আমি নিজেই বুঝতে পারতেছি না, আমি কনফিউজ হয়ে গেছি যে কিরকম জুয়েলারি পরলে ভালো লাগতো। তো আমি তো পুজো শপিং করে রেখেছি, আর তোমরা যারা যারা পুজো শপিং করছো না তাড়াতাড়ি করে নাও, বছরে একটা দিনই পূজা আয়, সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজা, মানে কেউ কেনাকাটা করতে নেই, জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগতো। তার মধ্যে কি সুন্দর ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্ক করে না, এরকম এক কালারের শাড়ি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এক কালারের মধ্যে শুধু পাটের মধ্যে ডিজাইন থাকবো, মানে আমার অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমি একদম সিম্পল সাইজ সেটা এই শাড়িটা কিনছি। গাইস, আজকের মধ্যে ভিডিওটাকে এখানে এন্ড করতেছি, টাটা। আর সবাই দুর্গাপুজো খুব ভালো কাটাও, সবার জন্য অনেক শুভকামনা রইল।